হ্যালো মাই লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি মাম ল্যান্ডেন। আজ আমি আপনাদের জন্য কিছু ডেজার্ট বানানোর রেসিপি নিয়ে এসেছি। ঈদে খুবই সুস্বাদুভাবে কীভাবে এই ডেজার্টগুলো বানাবেন সেটাই দেখাবো। আমি প্রথমে নওয়াবি সেমাইটা বানাচ্ছি। একটা প্যানে আমি নিয়ে নিলাম 2 টেবিল স্পুন পরিমাপ ঘি। আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারবেন। এখন ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি 2 প্যাকেট সেমাই দিয়ে দিচ্ছি। এখানে 400 গ্রাম সেমাই আছে। চুলোর জালটা এই সময় একদম কমানো থাকবে, কারণ সেমাইগুলো ঢালতে গিয়ে যদি চুলোর জাল বাড়ানো থাকে তাহলে কিন্তু নিচ দিয়ে সেমাইটা পুড়ে যাবে। এখন সেমাইটা একটু নেড়ে দিচ্ছি। চুলোর জালটা এখন আমি মিডিয়াম আঁচে নিয়ে আসব। নেড়ে দেওয়ার পর এখন এর সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাপ চিনি আর দিয়ে দিব 5 টেবিল স্পুন পরিমাপ গুঁড়ো দুধ। এখানে আমি নিডো গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে আমি 15 মিনিটের মতো চুলোর উপরে জাল দিয়ে নেব। যখন গুঁড়ো দুধ এবং চিনিটা সেমাইয়ের সাথে মিশে যাবে ঠিক তখনই আমি নামিয়ে নেব। আর অবশ্যই খেয়াল করতে হবে সেমাই যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসবে আর দেখতে কিন্তু ভালো লাগবে না। সেমাই ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। যে বাটিতে আমি সেমাইটা সেট করব সেই বাটিতে এখন গরম সেমাইটা আমি প্রথমেই সেট করে নিচ্ছি। বাটির মধ্যে আমি সেমাইটা এমনভাবে সেট করব যেন বাটিতে 3টা লেয়ার একদম সমান সমান করে হয়। সেজন্য আমি প্রথম লেয়ারটা ঠিক এভাবে দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় অর্ধেক সেমাই দিয়ে সেট করে নিলাম এবং স্পুন দিয়ে খুব সুন্দর করে একটু সমান করে নিতে হবে। এখন আমি বাকি যে অর্ধেক সেমাই ছিল সেই সেমাইয়ের থেকে কিছু অংশ অন্য একটা বাটিতে নিয়ে নিলাম আর হাফ কাপ পরিমাপ সেমাই আমি এই প্যানের মধ্যে রেখে দিয়েছি। এখন চুলোটা আবার অন করে দিচ্ছি। এর সাথে আমি অল্প পরিমাণে খাবার রং দিয়ে দিলাম। এখন আমি এই সেমাইটাকে চুলোর উপরে রং সহ একটু ভেজে নেব। অন্য একটা বাটিতে সেমাইটা নিয়ে নেব। এখন নওয়াবি সেমাই বানানোর জন্য একটা ক্রিমের দরকার হয়। সেই ক্রিমটা এখন আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। আমি একটা প্যানে 1 কেজি পরিমাপ দুধ জাল দিয়ে নিয়েছি। এখন দুধটা যখন দেখেছি অনেকখানি ঠান্ডা হয়ে গেছে, মানে হালকা কুসুম গরম আছে, ঠিক তখনই আমি এই প্যানটার মধ্যে নিয়ে নিলাম। চুলোর জাল এখন বন্ধ আছে। আমি আগে সবগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিব, তারপর চুলোটা আমি অন করে দিব। এই দুধের সাথে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল স্পুন পরিমাপ পাউডার মিল্ক। এখন দিয়ে দিব কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাপ। আমি এই কাস্টার্ড পাউডারটা ইউজ করেছি, যেটা কিনা সেন্সবেরি টেস্কোতে খুব অ্যাভেলেবেল পাওয়া যায়। দিয়ে দিচ্ছি ডাবল ক্রিম। এখানে আমি অর্ধেক পরিমাপ ডাবল ক্রিম দিয়ে দিচ্ছি, মানে এখানে প্রায় 5 থেকে 6 টেবিল স্পুন পরিমাপ ডাবল ক্রিম হবে। এখন দিয়ে দিব কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক কিন্তু বাসায় খুব সহজে বানিয়ে ফেলা যায়। কনডেন্স মিল্কের আমার একটা রেসিপি আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব। আমি এখানে অর্ধেক পরিমাপ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম, অর্থাৎ এখানে প্রায় 6 টেবিল স্পুন পরিমাপ কনডেন্স মিল্ক আছে। তবে মিষ্টিটা হচ্ছে যার যার স্বাদ অনুযায়ী দিয়ে দিতে হবে। আপনি একটু টেস্ট করে যদি মনে হয় যে না আরেকটু মিষ্টি লাগবে তখন কিন্তু আরেকটু কনডেন্স মিল্ক দিয়ে দিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাপ কর্নফ্লাওয়ার। আপনারা যদি সবগুলো ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পরে মনে হয় যে কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস গুটি গুটি হয়ে গেছে গরমের জন্য, অনেক সময় ভুল হতেই পারে, বেশি গরমে দিয়ে দিতে পারেন, ভয় পাবেন না। হ্যান্ড ব্লেন্ডার দিয়ে জাস্ট একটু ব্লেন্ড করে নিলেই কিন্তু সব গুটি গুটি চলে যাবে। সবগুলো ইনগ্রিডিয়েন্টস মিশানোর পর আমি চুলোটা জ্বালিয়ে দিয়েছিলাম। এখন অল্প জালে আমি জাল দিয়ে নিচ্ছি। একটু ঘন ঘন টাইপের হবে এবং অত ঘন করবেন না যেন ঠান্ডা হলে একদম শক্ত হয়ে যায়। এমন ঘন করতে হবে যেন ঠান্ডা হওয়ার পর মোটামুটি একটা থিকনেসে চলে আসে। আমার কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে।
যখন এটা ঠান্ডা হবে তখন কিন্তু এটা খুব সুন্দর জমাট জমাট বেঁধে যাবে। তো এখন আমি চুলাটা নিভিয়ে দিচ্ছি, আর এখন আমি গরম সেমাইয়ের উপরে এই ক্রিমটা ঢেলে দিব। আর আপনারা এই ক্রিমটা দিয়ে কিভাবে আরেকটা রেসিপি তাৎক্ষণিক বানিয়ে ফেলতে পারবেন সেটাও আজকে দেখাবো। কারণ এই ক্রিমটা পুরোপুরি আমার নওয়াবি সেমাইয়ের জন্য লাগছে না, যতটুক লাগছে এবং বাকিটুক যেন ফেলে দিতে না হয় সেই রেসিপিটাও দেখাবো। আমি সাথে দিয়ে দিলাম চিমটি পরিমাণ লবণ। যে কোনো মিষ্টি জিনিসে চিমটি পরিমাণ লবণ দিলে সেই মিষ্টিটা খেতে খুব ভালো লাগে। তো এখন আমি সেমাইয়ের মধ্যে সেকেন্ড লেয়ারটা দিয়ে দিচ্ছি। বড় বাটিতেও আপনারা পরিবেশন করতে পারেন, তাছাড়া এরকম ছোট ছোট বাটিতেও কিন্তু পরিবেশন করতে পারেন। তবে আমার কাছে মনে হয় নওয়াবি সেমাই বানালে বড় বাটিতে বানানোই ভালো, তাহলে কষ্টটাও কম হবে আর যা যতটুকু প্রয়োজন সে ততটুকুই নিয়ে খেতে পারবে। তো আমি এখন সেমাইয়ের উপরে ক্রিমটা দিয়ে দিলাম। দেখেন ক্রিমটা কিন্তু ঠান্ডা হচ্ছে আর একটু একটু কিন্তু ঘন হয়ে যাচ্ছে। তো এমনভাবে ক্রিমটা দিতে হবে যেন থার্ড লেয়ারটাও খুব সুন্দর করে দেওয়া যায়। তো আমার যতটুকু দরকার আমি ঠিক অতটুকু দিয়ে দিলাম। আর এই সেমাইটা খেতে খুবই সুস্বাদু। আপনি ঈদের দিন যদি শুধু এই সেমাইটাই রান্না করেন, দেখবেন আপনার গেস্টরা কতটুকু খুশি হয়। এখন আমি বাটির মধ্যেও এই ক্রিমটা ঢেলে নিচ্ছি। এখন নওয়াবি সেমাইয়ের থার্ড লেয়ারটা দিয়ে দিব। এর উপরে আমি যেই বাটির মধ্যে সেমাইটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এবং পুরোটুক ফুল কভার করে দিয়ে দিতে হবে। আমি কালার করে যে সেমাইটা রেখেছিলাম আর এই সাদা সেমাই দুটোই একসাথে করে আমি সুন্দর করে এখন সাজিয়ে নেব। এখন আমি ছোট বাটির নওয়াবি সেমাইটাও সাজিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি দুই কালারের সেমাই দিয়ে সাজিয়ে নেব। দেখেন সেমাইয়ের লেয়ারগুলো কেমন হয়েছে, ঠিক এমন হবে। তবে ক্রিমের লেয়ারটা সেমাইয়ের লেয়ারের চাইতে একটু মোটা করে দিতে হবে, কারণ এই ক্রিমটা দিয়ে সেমাইটা খেতেই কিন্তু খুবই সুস্বাদু। এখন আমি এই সেমাইয়ের উপরে দুই রকমের বাদাম ছোট ছোট করে কেটে রেখেছি, সেই বাদামটা ছিটিয়ে দিচ্ছি। বাদামটা দেওয়ার পর এই সেমাইটার স্বাদ আরও বহু গুণে বেড়ে যাবে। নওয়াবি সেমাই বানানোর রেসিপির জন্য আমার অনেক ভিউয়ারদের রিকোয়েস্ট ছিল, তবে রোজার ঈদে আমি আসলে সময় করতে পারিনি, সেজন্য রেসিপিটা দিতে দেরি হয়ে গেল, সেজন্য অনেক অনেক দুঃখিত। আমি আশা করব এবারের ঈদে আপনারা অবশ্যই এই সেমাইটা ট্রাই করবেন এবং আমার বিশ্বাস আপনারা এই সেমাইটা খুবই পছন্দ করবেন। তো বাদাম দেওয়া হয়ে গেলে সেমাইটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। তারপর সেমাইটা পরিবেশন করব। সেমাইটা কিন্তু খুবই সুস্বাদু হয়, নিচের লেয়ারটা একটু সফট হবে এবং উপরের লেয়ারটা থাকবে খুবই ক্রিস্পি এবং খুবই সুস্বাদু। হয়ে গেল আমার খুবই সুস্বাদু নওয়াবি সেমাই। আরও অনেক সুস্বাদু রেসিপি আমার আরেকটা চ্যানেল আছে, রান্নার চ্যানেল, সেটা হচ্ছে মুন্নির রান্নাবান্না, সেখানে পেয়ে যাবেন। তো এখন আমি আরেকটা রেসিপি শুরু করছি। নওয়াবি সেমাই বানাতে গিয়ে আমার অনেকগুলো ক্রিম কিন্তু বেঁচে গিয়েছে। আপনারা যদি ঈদের দিন নওয়াবি সেমাইটা বানান তাহলে সাথে সাথে এই রেসিপিটাও বানাবেন, তাহলে এক ঢিলে 2 পাখি মারা হয়ে যাবে। আমি এখন একটা প্যানে নিয়ে নিলাম 1 টেবিল স্পুন পরিমাপ ঘি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাপ পাউডার মিল্ক। এখানেও আমি নিডো পাউডার মিল্কটা নিয়েছি। চুলোর জালটা অবশ্যই একদম কমানো থাকবে।
আমি পাউডার মিল্কটা ঘিয়ের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর সাথে আমি দিয়ে দিব 2 টেবিল স্পুন পরিমাপ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কের একটা রেসিপি আমার চ্যানেলে আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব। এই রেসিপিটা আমি আরও 2-3 বছর আগে আমার রান্নার চ্যানেলে দিয়েছিলাম, তবে আমার কাছে মনে হয়েছে আমার ব্লগ চ্যানেলে এখনও এই রেসিপিটা দেখানো হয়নি, সেই জন্যই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এটা হচ্ছে সেমাই দিয়ে বানানো পাখির বাসা এবং পাখির ডিম। এখন কনডেন্স মিল্কটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে পাউডার মিল্কের সাথে মিশিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নেব। 2-3 মিনিট জাল দিলেই কিন্তু মিশ্রণটা রেডি হয়ে যাবে। তো আমার মিশ্রণটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি এবং সাথে সাথেই আমি খুব ভালোভাবে মথে আমি পাখির জন্য ছোট ছোট ডিম বানিয়ে নেব। আর ডিমগুলো কালারফুল করার জন্য এখানে আমি ফুড কালারটা নিয়েছি। কেকের মধ্যে আমি যে কালারগুলো ব্যবহার করি পিএমির কালার, সেই কালার দিয়ে আমি ডিমটা আজকে বানাবো। প্রথমে কিছু আমি সাদা কালারের ডিম বানাচ্ছি। ঠিক এভাবে হাতের মধ্যে একটু গোল করে তারপর ডিমের শেপ দিয়ে দিচ্ছি। সাদা কালারের ডিমটা হয়ে গেলে তারপর এখানে আমি সবুজ এবং গোলাপি কালার দিয়ে কিছু ডিম বানিয়ে নেব। 3 রকমের ডিম বানানো হয়ে গেল। এখন আমি সেমাই দিয়ে পাখির বাসাটা বানাবো। তো আমি একটা প্যানে নিয়ে নিলাম 1 টেবিল স্পুন পরিমাপ ঘি। এখন ঘিটা গরম হয়ে গেলে এর সাথে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাপ সেমাই। সেমাইটাকে ঘিয়ের মধ্যে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এর সাথে আমি দিয়ে দিব 2 টেবিল স্পুন পরিমাপ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দিয়ে দেওয়ার পর 2-3 মিনিট আবার একসাথে জাল দিলেই রেডি হয়ে যাবে পাখির বাসার জন্য সেমাই। এখন পাখির বাসাগুলো বানিয়ে নিব, সেজন্য আমি এখানে কাপকেক বানানোর মল্টগুলো নিয়েছি। আপনারা যে কোনো ছোট বাটির মধ্যে এটা করে নিতে পারবেন। তো আমি একটা চামচের সাহায্যে ঠিক এভাবে পাখির বাসার জন্য শেপটা দিয়ে দিতে পারবেন। তো এটা কিন্তু অবশ্যই গরম অবস্থায় বানিয়ে নিতে হবে, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে একটু ক্রিস্পি টাইপের হয়ে যাবে। সেজন্য গরম অবস্থায় বানিয়ে নিলে পাখির বাসাগুলো দেখতে কিন্তু ভালো লাগবে। তো আমি ঠিক এভাবে সবগুলো পাখির বাসা এখন বানিয়ে নেব এবং ঠান্ডা হওয়ার পর আমি কেকের মল্ট থেকে পাখির বাসাগুলোকে খুলে নেব। সবগুলো পাখির বাসা রেডি হয়ে গেল। আমি এখানে কিছু বাদাম কেটে রেখেছি, তো পাখির বাসার উপরে আমি কিছু বাদাম দিয়ে দিচ্ছি। এর উপরে আমি ডিমগুলো সাজিয়ে নেব, তাহলে কিন্তু একদম সত্যি সত্যি পাখির বাসার মতো দেখা যাবে। আর আমি দুটো পাখির বাসাতে নওয়াবি সেমাইয়ের যে ক্রিমটা আমার এক্সট্রা রয়ে গেছে সেইটা দিয়ে সাজিয়ে নেব। তো আমার বাদাম সাজানো হয়ে গেল। এখন এর উপরে আমি যে ডিম বানিয়ে রেখেছি সেই ডিমটা দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা ঈদের দিন বাচ্চাদের জন্য কিন্তু ঠিক এভাবে বানিয়ে নিতে পারেন, আর এটা খেতেও কিন্তু খুব সুস্বাদু। এখন ক্রিম দিয়ে আরও দুটো পাখির বাসা সাজিয়ে নিচ্ছি। আর এই ক্রিমটা দেওয়ার পর পাখির বাসাটা কিন্তু একদম নরম হয়ে যাবে না, পাখির বাসাটা ঠিক যেমন ঠিক সেরকমই থাকবে। এখন ডিম দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। আপনারা এখানে বিভিন্ন রকম ফ্রুট দিয়ে সাজিয়ে দিতে পারেন, বা বাচ্চারা যে টাইপের চকলেট পছন্দ করে সেই চকলেট একটু দিয়ে সাজিয়ে দিলেন, তাহলে কিন্তু বাচ্চারা খুব খুশি হয়। আর এটা বড়রাও কিন্তু খেতে খুব পছন্দ করে। হয়ে গেল আমার খুবই সুস্বাদু সেমাই দিয়ে বানানো পাখির বাসা। আমার সবশেষ রেসিপিটা থাকবে পান্না কোটা। পান্না কোটা হচ্ছে আম দিয়ে এবং দুধ দিয়ে বানাতে হয়। পান্না কোটা রেসিপিটা অনেকেই জানেন, তবে যারা জানেন না তাদের জন্য আমি আজকে
এই রেসিপিটা দেখাচ্ছি। এখন যেহেতু আমের সিজন, তাই সহজেই কিন্তু পান্না কোটাটা আপনারা বানিয়ে নিতে পারেন। পান্না কোটা বানাতে আমার আমের পিউরি লাগবে, আর লাগবে দুধ, আর লাগবে চিনি, আর অবশ্যই আগার আগার পাউডারটা লাগবে। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাপ লিকুইড হোল মিল্ক, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের চাইতে একটু কম চিনি। এখন দিয়ে দিব 1 টেবিল স্পুন পরিমাপ আগার আগার পাউডার। আগার আগার পাউডারটা যদি না থাকে আপনারা চায়না গ্রাসটাও কিন্তু দিয়ে দিতে পারবেন, তবে চায়না গ্রাসটা আগে একটু পানিতে ভিজিয়ে রেখে তারপর সেই পানিটা কিন্তু দিয়ে দিতে হবে। এখন বলক আসা পর্যন্ত জাল দিয়ে নেব। বলক চলে আসছে, সাথে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাপ কেওড়া জল। আপনারা এখানে গোলাপ জলটাও দিয়ে দিতে পারেন, কারণ অনেকেই দুধের ঘ্রাণটা কিন্তু পছন্দ করে না, সেজন্যই আমি এখানে কেওড়া জলটা দিয়ে দিয়েছি। এখন আমি গ্লাসে সাজিয়ে নেব, আর গ্লাসগুলোকে একটু বাঁকা করে নিতে হবে, তাই ডিমের যে বক্স থাকে সেই বক্সের উপর আমি একটু সাজিয়ে নিচ্ছি। আপনারা মগের উপরে রেখেও কিন্তু ঠিক এভাবে বাঁকা করে রাখতে পারবেন, সেটা আমি একটু পরে দেখিয়ে দেব। এখন আমি জাল দিয়ে রাখা দুধটা ঢেলে নিচ্ছি ঠিক এভাবে। গ্লাসটা পুরোপুরি ভরে কিন্তু দিব না, একটুখানি গ্যাপ রেখে তারপর কিন্তু দুধটা ঢেলে নিতে হবে, কারণ তাহলে ডিজাইনটা দেখতে খুব ভালো হবে। আপনারা ঠিক এভাবে মগের উপরেও কিন্তু বাঁকা করে রেখে দুধটাকে সেট করে নিতে পারবেন। এখন দুধটা ঠান্ডা হতে হতে আমি এখন আমের পিউরি দিয়ে আরেকটা লেয়ার বানিয়ে নিচ্ছি। আমি একটা প্যানে নিয়ে নিলাম 2 কাপ পরিমাপ আমের পিউরি। পাকা আম খুব ভালোভাবে ব্লেন্ড করে আমি পিউরি বানিয়ে নিয়েছি। যদি মনে হয় যে আমের সাথে আঁশ থাকতে পারে, তাহলে একটা ছাকনা দিয়ে ছেঁকে নিতে হবে। এর সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের চাইতে একটু কম চিনি, কারণ আমটা কিন্তু এমনিতেই একটু মিষ্টি থাকে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাপ আগার আগার পাউডার। চুলাটা কিন্তু এই সময় অফ আছে। আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে তারপর কিন্তু চুলাটা অন করে দেব। বলক চলে আসা পর্যন্ত জাল দিয়ে নেব। বলক চলে আসছে, এখন আমি চুলাটা নিভিয়ে দিব। আর এরই মধ্যে আমি দুধের যে লেয়ারটা দিয়েছিলাম সেটাও কিন্তু সেট হয়ে গেছে। এখন আমি আমের পিউরি দিয়ে বানানো লেয়ারটা দিয়ে দিচ্ছি। এখন পুরো গ্লাস ভরে কিন্তু আমের পিউরিটা ঢেলে দিতে হবে, যেন সাদা লেয়ারটা ঢেকে যায়, ঠিক এভাবে। এখন আমি ঠান্ডা হতে দিব ভালোভাবে। ঠান্ডা হয়ে গেলে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ পরিবেশনের আগে যদি এই ডেজার্টটা নর্মাল ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি পরিবেশনের আগে এর উপরে কিছু আম কেটে দিয়ে দিলাম, আর সাজানোর জন্য দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। হয়ে গেল আমার খুবই সুস্বাদু আরেকটি ডেজার্ট পান্না কোটা। আমি আরও কিছু ডেজার্টের ছবি দিয়ে দিলাম। যদি মনে হয় আপনারা রেসিপিগুলো দেখবেন, তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো পেয়ে যাবেন। আমার আরেকটা চ্যানেল আছে মুন্নির রান্নাবান্না, সেখানে এই রকমের আরও অনেক সুস্বাদু রেসিপি দেওয়া আছে। আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে খুব ভালোভাবে ঈদ করার তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ।